গুড ইভিনিং বন্ধুরা, সিম্পল লাইফস্টাইল মানুষেতে সবাইকে স্বাগত জানাই। আমি মানুষই। সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো। আমি আজকে কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, আমি আজকে রিকোয়েস্ট ভিডিও নিয়ে এসেছি। ঠিক আছে, সেটা হচ্ছে আমাকে একটা বোন অনেক দিন ধরে রিকোয়েস্ট করছে, কিন্তু আমি জানি না ওটা পারবো কি না। আমার প্রথমে কিছু ঠিক হয় না, তো চেষ্টা করবো। বোনটা আমায় রিকোয়েস্ট করেছে অনেকবার ধরে, অনেক দিন ধরে আমায় রিকোয়েস্ট করছে যে দিদি এই ভিডিও করো, দিদি এই ভিডিও করো। কিন্তু ও যে অতক্ষণ ধরে রিকোয়েস্ট করতে বলেছে অতটা পারবো না। 30 মিনিট আমায় করতে বলেছে, কিন্তু আমি 30 মিনিট হয়তো পারবো না। তো যেটুকুনি করবো সেটুকুনি, জানি না ঠিকঠাক করতে পারবো কি না। তো ট্রাই করি দেখি ঠিকঠাক আমার হয় কি না। তো তার জন্য ও বলেছে দিদি তুমি কাপ ইউজ করতে পারো। তো আমি একটা কাপ নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি হচ্ছে একটা ধূপের কাঠি। ঠিক আছে, ধূপের এই যে কাঠি নিয়ে নিয়েছি। তো তো চলো, ও বলেছে জুম ক্যামেরায় করতে। ঠিক আছে, তো আমার বর শুনে তো ছি করছে। তো জুম ক্যামেরায় নো দেখিয়ে করতে বলেছে। তো চলো দেখাই তো হয় কি না, বা জুম করছি না এমনি এমনি করেই দেখাবো, তো বুঝতে পারছি না। তো জুম ক্যামেরায় করতে গেলে আমার একটা হাতে ধরতে হবে। দাঁড়াও, তো আমি এই কাপটা নিয়ে নিয়েছি। ঠিক আছে, তো শুরু করছি। ঠিক আছে,
প্লিজ এইসব আর রিকোয়েস্ট করতে বলো না, এসব ভিডিও রিকোয়েস্ট করতে বলো না, খুবই বিচ্ছিরি আর খুবই বাজে। এই রিকোয়েস্ট ভিডিও একদম বলো না, এই কিন্তু একদম বিচ্ছিরি লাগছে, ঘৃণা করছে সত্যি কথা বলতে গেলে, খুবই বাজে। এরম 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 রিকোয়েস্ট ভিডিও দিও না, খুব বাজে। যে দেখবে সে খারাপ ভাববে, এরম রিকোয়েস্ট ভিডিও দেবে না, ঠিক আছে? এটাই আমার কিন্তু লাস্ট, আমি এই রিকোয়েস্ট ভিডিও আমি আর করবো না, খুব বিচ্ছিরি লাগে এই রিকোয়েস্ট ভিডিও করতে। আমি বন্ধু প্রচুর প্রচুর সর্দি বার করতে পারবো না, আমার খুব ঘেন্না হচ্ছে, যেটুকুনি হয়েছে ওইটুকুনি করছে। দেখো আমি তো এটা বাইরে করছি না, আমি হচ্ছে বারান্দায় করছি তো। এখানে মানে বের করে এরকম করে বের করে তো দেখানো খুব মুশকিল, যেটুকুনি পাচ্ছি সেটুকুনি করছি। আমার বিশাল ঘেন্না করছে, আর এটা আমি 30 মিনিট একদমই করতে পারবো না, মানে বিশাল কষ্ট হচ্ছে আর বিশাল ঘেন্না করছে, ঠিক আছে? যেটা এরম করে বার করা সেটা দেখছি, চেষ্টা করছি। টাপ ভিডিও আছে, কষ্ট হচ্ছে খুব।
হুম এই সর্দি বার করতে আমার নাজে হাল চলে গেছে। তুমি বলেছো প্রচুর প্রচুর সর্দি। দেখে না আর বলো না। তো বন্ধুরা, এখানে ভিডিওটা আমি শেষ করে দিচ্ছি। জানি না ভালো হয়েছে কি খারাপ হয়েছে, আমি জানি না। তো আমি আর পাচ্ছি না, এত ঘেন্না লাগছে, আমি কি বলবো। এই কাপের মধ্যে ফেলেছি, গিয়ে এখন ধুতে হবে হচ্ছে। তো জানি না, এমনি আমি একটা রিকোয়েস্ট ভিডিও নিয়ে আসবো, যেটা হচ্ছে শুধু হাঁচি নাট মানে শিকনি বার করা নয়, ওইটা নিয়ে আমি আসবো। তো আমি এই ভিডিও আমি একদমই করবো না। যে যত রিকোয়েস্ট করো বোন, তুমি আমায় অন্য রিকোয়েস্ট করো, আমি করবো, কিন্তু এই ভিডিও আমায় একদমই রিকোয়েস্ট করো না। আমি মানে পারবো না, এত কষ্ট হচ্ছে না, কী বলবো, এত ঘেন্না করছে। তুমি কী করে রিকোয়েস্ট করেছো, তুমি হয়তো রিকোয়েস্ট করেছো, সেই জন্য আমি করলাম। তো প্লিজ আমায় এই ধরনের ভিডিও আর রিকোয়েস্ট করো না, হাত জোর করছি, এই ধরনের ভিডিও আমায় রিকোয়েস্ট করো না, ঠিক আছে। প্রচুর ঘেন্না হচ্ছে আর কষ্ট হচ্ছে। তো 30 মিনিট করতে পারিনি, যেটুকুনি পেরেছি। এমনিতে শরীরটা ভালো না। তো পেরেছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকনটা টিপে দিও, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যায়। তো টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে। তো চলে গেলাম, আবার একটা রিকোয়েস্ট ভিডিও নিয়ে তোমাদের কাছে খুব তাড়াতাড়ি হাজির হচ্ছি।